হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আর আমিও ভালো আছি, তবে একটু মানে খুব যে ভালো তা না, মোটামুটি আছি। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে আবার চলে এসেছি তোমাদের সামনে। তো তোমরা বুঝতেই পারছো আজকে থাম্বনেল আর টাইটেল দেখে নিশ্চয়ই গেস করতে পারছো আমি কি ভিডিও নিয়ে চলে এসেছি। আর এই ভিডিওটা না খুব ট্রেন্ডে চলছে, এখন আমি দেখছি ইউটিউবে প্রায় প্রত্যেকেই এই ভিডিওটা এখন করছে, খুব ট্রেন্ডে চলছে ভিডিওটা। তো ভাবলাম আমি কেন নয়, আমি কেন বাদ যাই। তো আজকে আমিও ট্রাই করি। তার কারণ তোমরা ভালো করেই জানো আমি যার জন্য ভিডিও ঠিকমতো আপলোড করতে পারছি না, কারোর ভিডিও দেখতে পাচ্ছি না, কারোর ভিডিওতে কমেন্টস করতে পারছি না। তোমরা জানো যে আমার প্রচণ্ড শরীর খারাপ হয়েছিল, আর সেটা মানে মোটামুটি কমেছে, এখনও একটু সমস্যা আছে, তার মাথাটা ভারী হয়ে আছে আর প্রচণ্ড হাঁচি হচ্ছে। এটাই হচ্ছে মেন কথা, প্রচণ্ড হাঁচি হচ্ছে। তো সেই জন্যই ভাবলাম যে হাঁচি যেখানে হচ্ছে আর মাথাটা যেখানে এমনিই আমার ধরে আছে, তাহলে তোমাদের সামনে না আমি একটু হাঁচির চ্যালেঞ্জটা করি। সবাই তো করছে, ট্রেন্ডে চলছে যেটা বললাম আর কি। তো আজকেও আমিও তোমাদের সঙ্গে একটা হাঁচির চ্যালেঞ্জ ভিডিও করব। তো জানি না কতটা কি করতে পারবো। আর মাথাটা তো ধরে আছে, আর শুনেছি যে হাঁচি দিলে মাথাটা একটু হালকাও হয়, আর যদি আমার মাথাটা একটু হালকা, আমারই উপকার হবে হালকা হলে। তো চ্যালেঞ্জও হবে আর আমার একটু মানে মাথাটা একটু ঠিকঠাক করে হবে। তো এই যে দেখো আমি এইটা বানিয়ে নিয়েছি, এটা কাগজ দিয়ে বানিয়ে নিয়েছি। তো অনেকে অনেক কিছু দিয়ে ট্রাই করছে, তো আমি ভাবলাম চলো অন্য কিছু না দিয়ে কাগজটাই দেওয়া যাক। তো হয়তো একবার দিলে আমার 4-5টা এমনিতেই হয়তো হয়ে যাবে, আমার যা সিচুয়েশান। তো দেখা যাক। আর এখানে একটি, তো চলো শুরু করি ভিডিওটা বকবক না করে। দেখা যাক কটা কি দিতে পারি আর কতদূর দিতে পারি সেটাই হচ্ছে দেখার। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তো চলো শুরু করি। তো এই যে তোমরা কিন্তু কাউন্ট করো যে আমি কটা দিচ্ছি, আমিও করব সাথে। তো চলো শুরু করি। সকাল থেকে এত হাঁচি দিয়েছি, এখন আর কাগজ দিয়েও আমার হচ্ছে না। একটা, দুটো, চোখ দিয়ে জল বেরিয়ে গেছে। এই যে আসে, আসার পরে যে চলে যায় তখন না ভীষণ রাগ হয়। তিন, চার, পাঁচ। আমার মাথাটাও না আস্তে আস্তে হালকা হচ্ছে, সত্যি কথা। বাবা, নাকের জলে চোখের জলে হয়ে যাচ্ছে পুরো।
6 7 8 9 এটাই সব থেকে বাজে ব্যাপার। 10 11 12 13 দেখো চোখ থেকে জল বেরিয়ে গেছে। এমনিতে আবার ঠান্ডা লেগেছে, চোখ থেকে জল বেরোচ্ছে, আরও হাঁচিটা দিচ্ছি তো আরও জলটা বেরোচ্ছে, আর মাথাটাও অনেকটা হালকা হয়েছে। সত্যি কথা, আমি দেখেছি, আমার মাকেও দেখেছিলাম আগে, অনেক দিন আগে, যখন এরকম ঠান্ডা লাগতো হাঁচি দিত, বলতো যে হাঁচি দিলে নাকি মাথাটা অনেকটা হালকা হয় ঠান্ডা লাগলে বিশেষ করে। তেরো, চোদ্দ। এটা একটা বাজে চ্যালেঞ্জ, সত্যি কথা। যাদের ধরো ঠান্ডা লাগেনি, যারা এমনি এমনি ইচ্ছা করে করছো, তাদের কিন্তু মাথা ব্যথাও হয়ে যেতে পারে। উফ বাবা, কি যে একটা সমস্যা, বারবার আসছে চলে যাচ্ছে। পনেরো,
16 চোখ থেকে জল বেরিয়ে গেছে। এবার মনে হচ্ছে একটুখানি ওয়েট করে যাওয়া ভালো, কারণ আমার মনে হয় আর দিতে লাগবে না, এবার আমার পড়তেই থাকবে। আমার নাক থেকে যে সেরকম কিছু বেরোচ্ছে তা কিন্তু নয়, মানে মোটামুটি যতটুকু হওয়ার দরকার, মানে দেখতে পাবে নাকের থেকে কিন্তু কিছুই সেরকম নেই, বেরোচ্ছে না, শুধু মাথাটাই যা একটু সত্যি কথা হালকা হয়েছে। 15টা হয়েছে, কিন্তু 15টা, দেখা যাক আর কটা চেষ্টা করি। ষোলো, 17, এটা কিন্তু না দিয়েই হলো। আঠেরো, উনিশ, কুড়ি। দেখতে পাচ্ছ আমার মুখ চোখের অবস্থা, এটা কিন্তু খুব একটা বাজে চ্যালেঞ্জ। আর এটা ফালতু বেকার ট্রেন্ডিংয়ে চলছে, আমি এর বেশি আর দিতে পারলাম না, 20টাই দিলাম। তো মাথাটা একটু ঠিক হয়েছে, আর অনেকটাই হালকা হয়েছে মাথাটা, তো এই জন্যে খুব হ্যাপি। কিন্তু যাদের সত্যি কথা বলতে যারা এমনি ট্রাই করছো তাদের কিন্তু খুব কষ্ট হতে পারে মাথাতে। তো এতগুলো হাঁচি দেওয়া তো মুখের কথা নয়, তাও আবার জোর করে, এটা তো নিজে থেকে হচ্ছে না, সেই জন্য যে কষ্ট হবে না বা কিছু। সকাল থেকে আমার প্রায় অনেকগুলোই হাঁচি পড়তেই থাকে সকালের দিকে বেশি, কিন্তু তখন তো আর ইচ্ছে করে করি না, এখন যেমন আমি ইচ্ছে করে করছি, তাই জন্য একটু অনেকটাই মাথাটা হচ্ছে, কিন্তু তাও মাথাটা অনেকটা হালকা হচ্ছে। তো সো যাই হোক, আজকের এই ভিডিওটা আমি এখানে এন্ড করছি। আর তোমাদের এই ভিডিওটা, চ্যালেঞ্জ ভিডিওটা কেমন হলো, চ্যালেঞ্জ ঠিক না, আমি এটা নর্মাল করলাম। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করো, আর কমেন্টে বলো যে এরকম আরও যদি কিছু মজার চ্যালেঞ্জ তোমরা দেখতে চাও, অবশ্যই ট্রাই করব, অবশ্যই করার ট্রাই করব। তো চলো ভিডিওটা এন্ড করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। আর যেখান থেকে আমার ভিডিওটা দেখছো না কেন তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটাও প্রেস করে দিও। আর কি বলবো, চলো টাটা, লাভ ইউ।